আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে এরকম প্রফেশনাল ভাবে ছবি উঠাবেন, চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনার ক্যামেরাটা ওপেন করবেন, তারপর আপনি যে জিনিসটাকে ছবি উঠাতে চান তার উপর ফোকাস করে ফোকাসটি লক করে নেবেন। দেখেন আমি কিভাবে ফোকাসটি লক করে নিচ্ছি। তারপর আপনি 2x জুম করে নেবেন। তারপর দেখেন ছবি উঠালাম, রেজাল্টে কি আসে দেখেন, ম্যাজিক। আমি আর কিছু ছবি উঠাই, আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে ছবিগুলো উঠাই। Hold me close till I get up.